হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে কেনা করতে চান তারা আমাদের শোরুমে কেনা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিয়ে আসলাম, যেটা হচ্ছে পাক কোম্পানি সিলিং ফ্যান নিয়ে আসলাম। দেখেন ভিউয়ার্স, মডেল নাম হচ্ছে ম্যাজিক সিলিং ফ্যান। 5 পাকার মধ্যে ডিজাইনের মধ্যে রাজকীয় সিলিং ফ্যান, তাও আবার গোল্ডেন কালার। গোল্ডেনের মধ্যে রাজকীয় সিলিং ফ্যান, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক। একটা জিনিস আপনি দেখেন ভিউয়ার্স, মানে কতটা চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন ভিউয়ার্স, ঘুরলে যতটা রাজকীয় যারা আগের দিনে দেখতাম আমরা রাজা বাদশারা ইউজ করে এই ফ্যানগুলো। তো এতদিন কিন্তু পাকিস্তানের মধ্যে কিন্তু শর্টকাটের মধ্যে একটা ছিল যে নর্মাল ডিজাইনগুলো থাকতো। এখন কিন্তু সবচেয়ে মানে দেশটা কিন্তু আধুনিকের ছোঁয়া পড়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। এটার মডেল নাম হচ্ছে ম্যাজিস্টিক সিলিং ফ্যান। আর পাকিস্তানে কিন্তু এটা 75 বছর ধরে রাজত্ব করতেছে মেড ইন পাকিস্তান পাক কোম্পানি সিলিং ফ্যান। আর ডিজাইনটা দেখেন, এটা কতটা চমৎকার একটা ডিজাইন। আপনি দেখেন, এই যে গোল্ডের মধ্যে যাদের বললাম না রাজা বাদশাহ সিলিং ফ্যান, যেটাকে আমি নাম দিয়েছি, অনেকে পাকিস্তান থেকে তো ম্যাজিক সিলিং ফ্যান আসছে, আমি দিয়েছি রাজা বাদশাহ সিলিং ফ্যান। এটা হচ্ছে রাজা বাদশাহদের সিলিং ফ্যান 5 পাকার মধ্যে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা সুন্দর। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা দেখেন, যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। দেখেন মানে গাউনের মধ্যে যে ফুলুক করা যে জিনিসটা সবচেয়ে রাজকীয় গোল্ডেনের মধ্যে। দেখেন গোল্ডেনের মধ্যে। আর সাইডের কাজটা দেখেন ভিউয়ার্স, সাইডের কাজটা দেখেন সবচেয়ে মানে বাজারে তো অনেক ফ্যান আসে, কিন্তু এতটা মানে রাজা বাদশার ফ্যান তো আর খুব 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 কম পাওয়া যায়। তো পাকিস্তানি যে ফ্যানটা নিয়ে আসলো। আর একটা সময় ছিল কিন্তু পাখার মধ্যে দেখলাম যে আগে প্লাস্টিক বডিতে আপনার পাখা লাগাতে থাকতো, বা বডিটা এতটা মেটাল ছিল না, কিন্তু এটা ফুল কিন্তু মেটাল। এই যে দেখেন ফুল মেটাল। এই যে 5টা পাখা যখন আপনি লাগাবেন ফ্যানটা দেখেন কতটা সুন্দর লাগবে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার। আরেকটা জিনিসটা দেখেন, আমি যখন আপনি 5টা পাখা যখন এভাবে লাগাবেন দেখেন কতটা রাজকীয় লাগবে। দেখেন যখন ঘুরবে যে বলবেন একটা ফ্যান লাগাইছে, সুনীল ভাইয়ের কথা শুনে একটা ফ্যান লাগাইছি। এই যে দেখেন ভিউয়ার্স, তো এটার মধ্যে জিনিসটা আপনি দেখেন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে বডিটা কতটা সুন্দর। আর পাখাটা কিন্তু আপনার গোল্ডেনের পাখায়। দেখেন পাখাটা যখন আপনার 5 পাখার মধ্যে মানে আরেকটা জিনিস হচ্ছে দেখেন কতটা হেভির কারণে একটা জিনিস হচ্ছে যে 4টা নাটের মধ্যে একটা পাখা বসবে। এই যে 4টা নাট একটা পাখা, আর প্রত্যেকটা কিন্তু মেটাল। এই যে প্রত্যেকটা মেটাল, দেখেন বেশ প্রত্যেকটা মেটাল। এই যে দেখেন, তো এটা পাখাটা পাবেন, ফুল পাখাটা পাবেন না অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়ামের পাখার কারণে কিন্তু জং ধরবে না, মোর্চা পড়বে না। 100% কপার উইথ গ্যারান্টি যেটাকে বলা হয়। এই যে দেখেন পাখাটা কিন্তু একটু ঢেউ দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। আর ফুল পাখার যখন 4টা-5টা পাখা যখন লাগাবেন তখন রাজা বাদশার সিলিং ফ্যানেই লাগবে। তো এটা একটা জিনিস আপনার সাথে কি পাবেন, 2টা ক্যানাপি পাবেন। এই যে একটা উপর নিচে একটা ক্যানাপি পাবেন। আর এই যে 5টা পাখা, এই যে 5টা পাখা পাবেন। এই যে স্টিকটা পাবেন। তারপর হচ্ছে এটা অরিজিনাল কীভাবে চিনবেন। এবার বলা যায় যে অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল কীভাবে চিনবেন, এই যে দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন আমি আজকে পাকিস্তানি ফ্যানের মধ্যে একটা জিনিস আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখেন পাকিস্তান খোদাই করা, কিন্তু স্টিকার না, পুরো খোদাই করা। 99% কপার, খোদাই করা। তারপর 2022, এই যে 2022 খোদাই করা। তারপর হচ্ছে এটা অনেকে বলে যে সুনীল ভাই এটা ওয়াট কত খাবে বা এটা আরপিএম কত, আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা ভোল্টেজ খাবে হচ্ছে 220 থেকে 230, ওয়াট খাবে 80 ওয়াট। আর 330 আরপিএমের সিলিং ফ্যান, যেটাকে বলে পাকিস্তানি রাজকীয় রাজা বাদশার সিলিং ফ্যান, 330 আরপিএম। তো 330 আরপিএম মানে স্পিডটা মানে এতটাই ঠান্ডা বাতাস পাবেন, যেটা আপনার চোখের পলকে ঘুরবে যে বাতাস ফ্যানটা। আর এটার বাতাস পাবেন স্মুথ, আপনি ঠান্ডা বাতাস পাবেন। এটার ওয়ারেন্টি কত বছর, অনেকে বলতে পারে এতটা হেভি জিনিস ওয়ারেন্টি জানি কত বছর, বাকি 20 বছরের ওয়ারেন্টি। যে কোনো সমস্যা বা কোম্পানি 20 বছর ফ্রি সার্ভিসিং করবে, যে কোনো প্রবলেম। পাকিস্তানি সিলিং ফ্যান যেটা হচ্ছে ম্যাজিস্টিক সিলিং ফ্যান, যেটাকে বলে রাজা বাদশাহ সিলিং ফ্যান।
তো একটা জিনিস দেখেন, পাখাটার মধ্যে যখন 5টা পাখা আপনি যখন লাগাবেন, 5টা পাখা যখন আপনি লাগাবেন তখন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন 5 পাখার মধ্যে লাগালে কতটা দেখেন ডিজাইনটা কিন্তু সবচেয়ে সুন্দর। 2022 মধ্যে কিন্তু সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান ম্যাজিক সিলিং ফ্যান, ম্যাজিস্টের সিলিং ফ্যান। তো এটা আমি ওয়ারেন্টিটা পাই, ওয়ারেন্টির কথা তো বলেই দিলাম যে 20 বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দিবে। আর 20 বছরের মধ্যে যে আমি বলা যে অনেকে বলে যে ভাই মেমোতে লেখা যায় বা ইয়ে করে দিনি, আপনি এই জিনিসগুলো বিশ্বাস করবেন না। অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা আপনি বুঝে নেবেন। এই যে দেখেন 20 বছর যে ওয়ারেন্টি কার্ড, এই যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আপনি বুঝে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, অবশ্যই প্রত্যেকটা ফ্যানের সাথে যদি ধরেন একটা নেন বা 2টা নেন, অবশ্যই কিন্তু ফ্যানের কার্ডটা, ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো এবার বলা যায় যে প্রাইসটা কেমন বা কীভাবে নিতে পারি সুনীল ভাই। হ্যাঁ, আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেখি। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, যারা বিদেশ থেকে যারা অর্ডার করতে চান, তারা অবশ্যই আগে ফোন নাম্বার, যারা রিসিভ করবে তাদের ফোন নাম্বার সেগুলো দিয়ে আমাদের কাছে দিলে বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ফোন দেওয়ার সময় অনেক সময় নাম্বারগুলো যাচাই বাছাই করে নেবেন, কারণ প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমার একটা হচ্ছে 913 লাস্টের সংখ্যা, 975 এই নাম্বারগুলো অবশ্যই আপনি যাচাই করে যে সুনীল ভাই আছে কিনা সেটা অবশ্যই যাচাই করে তারপরে ফোন দেবেন, কারণ অনেক সময় দেখা যায় ভিডিও কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি এর জন্য বলি যে আগে নাম্বারগুলো যাচাই করবেন যে সুনীল ভাই সরাসরি আছে কিনা সেটা অবশ্যই কিন্তু যাচাই করে নেবেন। দোকানের মধ্যে সুনীল ভাই আছে কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবেন। তো এবার বলা যায় দামটা কত। দামটা আমি ওরিয়ন ইলেকট্রনিক সবসময় সবচেয়ে কম দামের মধ্যে ফ্যান নিয়ে আসে, যেটা ফ্যানও নিয়ে আসে আনকমন, আবার দামও কম। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তো এটার দামটা আমি বলে দেবো। এটার দামটা পড়বে আপনার 15,500 টাকা। 15,500 টাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান পাবেন হচ্ছে ম্যাজিক সিলিং ফ্যান। দেখেন কতটা স্মুথ বাতাস পাবেন যখন 5টা পাখা লাগাবেন, যে রাজা বাসা সিলিং ফ্যান লাগবে, রাজা বাসা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি নাম্বারটা আপনি করতে চান সেটা আপনারা গুগল ম্যাপে দেখতে পারেন। আমাদের গুগল ম্যাপে আমাদের দোকানের ঠিকানা আছে ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে রাজকীয় ডিজাইন যেটাকে বলা হয়, এটা রাজকীয় সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। আটটা দেখছেন, আটটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সবচেয়ে হেভি, মানে হেভি জিনিস। এই যে 5টা পাখা যখন আপনারা লাগাবেন দেখতে হবে যে ফ্যানটা কেমন। এই যে দেখেন ভিউয়ার্স, মানে রাজকীয় ডিজাইন যেটাকে বলা হয়। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।